আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু রুমাইসাস কুকিং। আজকে দেখাবো বুটের ডালের বড়া বা পেঁয়াজু রেসিপি। আপনারা ঝটপট বিকেলের নাস্তায় এটি তৈরি করে নিতে পারবেন আর খেতেও অসম্ভব মজার। আমি ইজি ওয়েতে শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমেই নিচ্ছি 1 কাপ পরিমাণ বুটের ডাল। আপনি চাইলে দেশি বা অ্যাঙ্কর যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। এটাকে পানি দিয়ে ভিজিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিতে হবে, যাতে খুব সুন্দর মতো এটা ফুলে যায়। 3 থেকে 4 ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার বুটের ডালগুলো পানিটা সোক করে খুব সুন্দর মতো ফুলে গিয়েছে। আমি পানিটা চেঞ্জ করে কয়েকবার খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলোকে আমি খুব ভালো মতো বেটে নিয়েছি। আমি অর্ধেকটা পরিমাণ মিহি বেটে নিয়েছি আর অর্ধেকটা পরিমাণ একটু দানা রেখে বেটে নিয়েছি। তবে কোনোভাবেই কিন্তু পানি দিয়ে এই ডালটাকে বাটা যাবে না। এখন নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচি করে কেটে রাখা আলু, আর আলুটা ধোয়ার পর খুব ভালো মতো পানিটা কিন্তু চিপিয়ে নিতে হবে। চপ করে কেটে রাখা পেঁয়াজ নিচ্ছি হাফ কাপ পরিমাণ, স্বাদ মতো নিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা নিচ্ছি হাফ কাপ পরিমাণ, আমি কুচি করে কেটে নিয়েছি। টালা শুকনো মরিচ গুঁড়া নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, আর এই শুকনো মরিচটাকে আমি তেল ছাড়া ভালো মতো টেলে নিয়েছিলাম, তারপর গুঁড়া করে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ নিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো নিচ্ছি লবণ, 1 টেবিল চামচ পরিমাণ নিচ্ছি আদা এবং রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ নিচ্ছি টালা জিরার গুঁড়া। এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি কোনোটার মধ্যে কিন্তু পানি থাকা যাবে না, অর্থাৎ ডালটাকে খুব ভালো মতো পানি ছাড়া বেটে নিতে হবে। আর আলুটা কুচি করে নেওয়ার পর অবশ্যই কিন্তু হাত দিয়ে চিপিয়ে এক্সট্রা যে পানিটা থাকে সেটাকেও ফেলে দিতে হবে। তারপর খুব ভালো মতো এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। আপনাদেরকে ডোটা একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এক্সট্রা কিন্তু কোনো পানি নেই, একদম আঠালো আর শক্ত শক্ত করে আমি এই পেঁয়াজুর ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন পছন্দ মতো যে কোনো শেপেই এই পেঁয়াজুগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। আমি একটু বড় সাইজ করে গোল গোল করে তৈরি করে নিয়েছি, আর তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের ওপর সবগুলো নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করে একে একে সবগুলো পেঁয়াজু আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর চুলার জালটাকে কিন্তু অবশ্যই লোতেই রাখতে হবে। কোনোভাবেই কিন্তু হাই জালে এই পেঁয়াজগুলো ভাজা যাবে না, দেখা যাবে ঝট করে উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। লো জালে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এই পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এই পেঁয়াজগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর খেতেও কিন্তু অসম্ভব মজার, ওপর থেকে অনেক ক্রিস্পি হয়। আপনারা ঝটপট কিন্তু বিকেলের নাস্তায় এটি তৈরি করে নিতে পারবেন। আপনি চাইলে যে কোনো সসের সাথে বা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, অসম্ভব ভাল লাগবে খেতে। আমি একটু ডিপ ব্রাউন কালার করে এই পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আপনার পছন্দ মতো চাইলে একটু কম বা বেশি করেও ভেজে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে চতুর্দিকটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমার এগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি একটা টিস্যুর উপর নিয়ে নিয়েছি, এতে করে এক্সট্রা যে তেলটা থাকে সেটা সোক করে নেবে। দেখলেন তো কতটা ইজি বুটের ডালের এই পেঁয়াজু বা বড়াটা তৈরি করা। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে ফলো করতে পারেন আমার ফেসবুক পেজে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।